পৃথিবীর সবচেয়ে সহজতম কেকের রেসিপি। এটার মধ্যে না লাগবে ডিম, না লাগবে ময়দা, মাত্র 15 মিনিট সময় থাকলেই চলবে এই কেকটা তৈরি করার জন্য। আর এই কেকটা একবার খাওয়ার পর আপনিও আমার মতন ফিদা হয়ে যাবেন, আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। তাহলে চলুন আপনাদেরকে আমি রেসিপিটা দেখাই দেই। ফার্স্টেই আমি এদিকে 5 প্যাকেটের মতন চকোফান বিস্কিট নিয়ে নিছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের বিস্কিট নিয়ে নিতে পারেন বা চকলেট ফ্লেভারের হলেই চলবে। আপনারা চাইলে অন্য ফ্লেভারের বিস্কিট দিয়েও ট্রাই করে দেখতে পারেন কেমন লাগে। যাই হোক, এদিকে কিন্তু আমি সবগুলা বিস্কিট প্যাকেট থেকে ছাড়াই নিছি। আর বিস্কিটের ভিতরে যে ক্রিমটা আছে এটা কিন্তু আমি ছাড়াই নাই, এটা সহই কিন্তু আমি বিস্কিটটা এখন গুঁড়া করে নিয়ে আসবো। তাহলে চলুন আপনাদেরকে একটু ম্যাজিক দেখাই। তো ম্যাজিকের গতিতে কিন্তু আমি বিস্কিটগুলা গুঁড়া করে নিয়ে আসলাম। আর বিস্কিটটা গুঁড়া করার সময় অবশ্যই একটু ভালো করে গুঁড়া করবেন যেন দানা দানা না থাকে। তো এদিকে বিস্কিটের গুঁড়ার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গুঁড়া দুধ, 2 চামচ চিনি, হাফ চিমটি পরিমাণ বেকিং সোডা এবং হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। বেকিং পাউডার আর সোডার বদলে আপনারা চাইলে এখানে ইনো ইউজ করতে পারেন। আমি অনেকেরই দেখছি এখানে ইনো ইউজ করতে। তারপর আমি সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করার পর এখানে নর্মাল তাপমাত্রা পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। আপনারা চাইলে এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। আর এই ডোটার মধ্যে চিনিটা দেওয়ার কারণ হয়েছে এখানে যখন আমরা পানি দিয়ে ডোটা তৈরি করি তখন কিন্তু যে মিষ্টি মিষ্টি ভাবটা এটা একটু কম হয়ে যায়, যার কারণে আমি এখানে চিনি ইউজ করছি। আপনারা চাইলে চিনিটা স্কিপও করতে পারেন। এখন এখানে আমি একটা নাইফের সাহায্যে কিন্তু আমি সুন্দর করে একটা ডো তৈরি করে নিলাম। ডোয়ের থিকনেসটা তো দেখতেই পাচ্ছেন যে কিরকম হয়েছে, বেশি ঘন হবে না, বেশি পাতলা হবে না। আর এখানে আমি একটা বাটি নিয়ে নিছি, এটার মধ্যে আমি কেকটা বেক করব তার জন্য। তো এদিকে আমি একটা কাগজ দিয়ে দিলাম নিচে, দেওয়ার পর এখানে অল্প একটু তেল দিয়ে ব্রাশ করে নেব পুরাটার মধ্যে। ব্রাশ করার পর আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম এখন ডোটা আমি বাটির মধ্যে ঢেলে দেব। ঢেলে দেওয়ার পর এখানে ছোট্ট একটা কাঠি নিয়ে নিলাম। কাঠির সাহায্যে আমি পুরো ডোটা একটু ঘুরিয়ে নেব যেন ভিতরে যে লাম্পস গুলো আছে ওগুলা বেরিয়ে যায়। আপনারা চাইলে একটু ঝাঁকিয়েও নিতে পারেন। তো যাই হোক, এদিকে চুলার মধ্যে চলে আসলাম বেক করার জন্য। এখানে ফার্স্ট টাইমে বড় একটা হাঁড়ি বসাই দিয়েছি। হাঁড়িটা যখন গরম হবে এটার মধ্যে একটা স্ট্যান্ড বসাই দিয়েছি। স্ট্যান্ডটার উপরে আমি বাটিটা বসাই দিয়েছি। এখন ঢাকনাটা দিয়ে ঢাকনাটার যে ছিদ্রটা আছে এটা আমি বন্ধ করে দিব। আর লো হিটে 15 মিনিটের মতন বেক করলেই কিন্তু আমাদের কেকটা রেডি হয়ে যাবে। 15 মিনিট পর কিভাবে চেক করবেন আপনাদের কেকটা হয়েছে কিনা ওইটা আপনাদের আমি দেখাই দিই। এদিকে কিন্তু আমার কেকটা বসানোর 15 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা নামাই নিলাম। ঢাকনাটা নামাই নেওয়ার পর এখানে একটা কাঠি নিয়ে নিলাম। কাঠিটা দিয়ে এভাবে দেখবো আমার কেকটা হয়েছে কিনা। যদি দেখেন আপনাদের কাঠির মধ্যে কোনো লিকুইড জাতীয় কিছু আসে নাই তাহলে কেকটা হয়ে গেছে। এখানে আমি চুলাটা বন্ধ করে 15 মিনিটের মতন রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হওয়ার পর কেকটা আমি বাটি থেকে নামাই নিব। আর এই কেকটা অবশ্যই চেষ্টা করবেন ঠান্ডা হওয়ার পর খাওয়ার জন্য, হলে আসল টেস্টটা পাবেন। আর এটার মজা কতটুকু একবার খেলেই আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজ থেকে দেখে থাকলে আমার পেজটা ফলো করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।